90% বন্যার পানি নেমে গেলেও বড় সুখবর নেই সিলেট শহরবাসীর জন্য। বানের পানি পুরোপুরি না নামা পর্যন্ত আবর্জনা পরিষ্কার করা সম্ভব নয় বলে জানিয়েছেন মেয়র। আরও কয়েকদিন শহর জুড়ে দুর্গন্ধ আর আবর্জনার ভোগান্তি পোহাতে হতে পারে বাসিন্দাদের। হোসাইন আহমেদ সুজাদের রিপোর্ট। সুরমা নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও জলাবদ্ধতা রয়ে গেছে সিলেট শহরে। পানির সঙ্গে আবর্জনা মিশে যে দুর্গন্ধ ছড়িয়েছে শহরময় তা এখনো কমেনি। এলাকাবাসীর অভিযোগ, ময়লাযুক্ত পানি থেকে দেখা দিয়েছে মশার উপদ্রব। মশা বাড়ছে, আরও তো পানি পড়ছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের সমস্যা, রোগ বেলায় বাড়ছে। গেল এক সপ্তাহেরও বেশি সময় ধরে সিলেট শহর সহ জেলার 9 উপজেলায় অসংখ্য ঘরবাড়ি আসবাব নষ্ট হয়েছে। সাথে যোগ হয়েছে বিশুদ্ধ পানির সংকট। গন্ধের কারণে তো আমরা বাসার মধ্যে বইতে পারতেছি না, ওই যে সবসময় আমরা দরজা লাগাই বইতে হয়। পানির কারণে এই পানিতে ডায়রিয়া হইতেছে। এখন অনেক বাচ্চা কাচ্চা, অনেক মহিলা, অনেক রোগী আছে। বাচ্চা কাচ্চা লইয়া দিনের পানি চানুন আমরা সিটি কমিশনার চাক ফিরা দিনতে আমরা বালাবাবু তাক্তা হার। এতে বিভিন্ন রোগবালাই ছড়িয়ে যাওয়ার শঙ্কা রয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। পেটের পীড়া, সংক্রামক ব্যাধি, শ্বাসযন্ত্রের সমস্যা এবং চামড়ার সমস্যাগুলো বেশিভাবে আক্রান্ত হয়। প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে বিশুদ্ধ পানি। সেকেন্ড যেটা হচ্ছে যে প্রপার স্যানিটাইজেশন। আর হচ্ছে নিজেরা ওষুধ না খেয়ে আমি বলবো চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা। সিটি মেয়র বলছেন, পরিস্থিতির রাতারাতি উন্নতি সম্ভব নয়। পানি পুরোপুরি না নামলে পরিষ্কার হবে না ময়লা আবর্জনা। প্রত্যেকেই সহযোগিতা করতে হবে। নগরবাসী যাদের বাড়িতে উঠছে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, পাশাপাশি আমার সিটি কর্পোরেশন থেকে যা লজিস্টিক সাপোর্ট দেওয়ার আমরা সেটা দিচ্ছি। আমরা মেডিকেল টিম তৈরি করেছি। আমাদের বাচ্চা কাচ্চা যাদের ডায়রিয়া না হয় তার জন্য প্রিভেন্টিভ যা ব্যবস্থা নেওয়ার সেটাও নিয়েছি। সিলেটের সবকটি উপজেলায় বন্যার পানি অনেকটাই নেমে গেছে, তবে সেখানে নিম্নাঞ্চল এখনও পানির নিচে। হোসাইন আহমেদ সুজাত, দেশ টিভি, সিলেট।